ওয়াও ফ্রেন্ডস, দেখো খুব সুন্দর একটা কার। ওয়াও ফ্রেন্ডস, তো এটাকে এখন আমরা চালিয়ে দিব। ওয়াও দেখো, ভুম ভুম ভুম। ও নো নো, দেখো এটা পড়ে গেছে। দেখো এটা এখানে পড়ে গেছে। দেখো খুব সুন্দর একটা বিকেল এখানে পড়ে গেছে। তো এটাকে এখানে রেখে দিলাম। ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে আরো একটি বিকেল পেয়ে গেছি। ওয়াও রেড কালারের খুব সুন্দর একটা হুন্ডার পেয়ে গেছি। ইয়েস। ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে একটা জেসিবি পেয়ে গেছি। ওয়াও অরেঞ্জ কালারের খুব সুন্দর বিগ সাইজের একটা জেসিবি। ইয়েস। ওয়াও ফ্রেন্ডস, দেখো মোটর বাইক, হো আর্মি হেলিকপ্টার, দেখো এক্সকাভেটর, হো। দেখো মোটর বাইক এখানে পড়ে গেছে। ওয়াও ফ্রেন্ডস, দেখো একটা হেমার পেয়ে গিয়েছি। আর দেখো এখানে একটা বাস। তো এটাকে এখন আমরা ভেঙে ফেলবো। দেখো এটাকে আমরা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু ভুলেও এইসব কাজ করবে না। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই দেখো ফ্রেন্ডস, আর্মি হেলিকপ্টার। ওয়াও হ্যামার হট হট, হ্যামার হট। ও নো, দেখো এটাও কিন্তু এখানে পড়ে গেছে। ওয়াও ফ্রেন্ডস, জেসিবি, দেখো ফ্রেন্ডস। তো এটাকে আমরা চালিয়ে দিচ্ছি। ওয়াও দেখো জেসিবি এখানে পড়ে গেছে। তো ফ্রেন্ডস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে একটা ব্লু কালারের কারেক্টিং বল পেয়ে গিয়েছি। ওয়াও ফ্রেন্ডস, দেখো ব্লু কালারের আমরা একটা কার পেয়ে গিয়েছি। ওয়াও দেখো এটা হচ্ছে একটা ফেরারি কার। ওয়াও নাইস কালার কম্বিনেশন। এটাকে কালেক্টিং বলে নিয়ে নিলাম। ফ্রেন্ডস, ওয়াও দেখো গাছের উপরে আমরা একটা মিক্সার ট্রাক কিন্তু দেখে ফেলেছি। ইয়েস ফ্রেন্ডস, দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশন একটা মিক্সার ট্রাক। ওয়াও দেখো দেখে মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক। এটাকেও কালেক্টিং বলে নিয়ে নিলাম। ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে আমরা বাস পেয়ে গিয়েছি। ওয়াও দেখো স্কুল বাস, হো খুব সুন্দর গ্রিন কালার একটা স্কুল বাস পেয়ে গিয়েছি। ওয়াও ফ্রেন্ডস, দেখো আরো একটি বাস। ইয়েস, এটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিলাম। ওয়াও দেখো এখানে একটা পড়ে রয়েছে, এটাকেও নিয়ে নিলাম। ইয়েস ফ্রেন্ডস, হো দেখো একটা ল্যাম্বরগিনি কার পেয়ে গিয়েছি। ওয়াও অরেঞ্জ কালারের খুব সুন্দর একটা ডিজাইনের একটা ল্যাম্বরগিনি পেয়ে গিয়েছি। তো এটাকেও কালেক্টিং বলে নিয়ে নিচ্ছি। ইয়েস। ওয়াও দেখো এখানে আরো কিছু ভেহিকেল ঝুলতেছে। দেখো এটা হচ্ছে একটা ড্রাম ট্রাক। ইয়েস, খুব সুন্দর অরেঞ্জ কালারের একটা ড্রাম ট্রাক। তো ফ্রেন্ডস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। ইয়েস, এটাকেও আমাদের কালেক্টিং বলে নিয়ে নিলাম। দেখো এখানে একটা রেড কালারের একটা বাস, খুব সুন্দর একটা সিটি বাস। তো ফ্রেন্ডস, এটাকেও ছিঁড়ে নিয়েছি। ইয়েস, দেখো খুব সুন্দর একটা সিটি বাস, এটাকেও কালেক্টিং বলে নিয়ে নিলাম। দেখো ফ্রেন্ডস, এখানে একটা স্কুল বাস কিন্তু ঝুলতেছে খুব সুন্দরভাবে। তো এটাকে এখন আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিব। ইয়েস, দেখো আমরা অনেকগুলো টপিক ইতিমধ্যে সংগ্রহ করে ফেলেছি। তো ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। ওহো ড্রাম ট্রাক, চলো চলো চলো। ফ্রেন্ডস, দেখো এখানে এই যে ভাঙ্গা কারটা পড়ে রয়েছে। তো এটাকে আমরা এই ড্রাম ট্রাকের মধ্যে নিয়ে নিয়েছি। ইয়েস, দেখো সবগুলোকে আমরা ড্রাম ট্রাকের মধ্যে নিয়ে নিয়েছি। চলো চলো, হুম হুম হুম। ওয়াও ট্রেন ট্রাক, হো পিপি হুম। ওয়াও ফ্রেন্ডস, দেখো হেলিকপ্টার চলতেছে। ওয়াও ভুম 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 ভুম। वाओ फ्रेंड्स, कितने सारे टॉय व्हीकल आया है। वाओ फ्रेंड्स, देखो এখান থেকে আমাদের টয় व्हीकलগুলোকে ফেলে দিব। কার্টুন কার। ও ওয়াও দেখো এটা ওখানে পড়ে গেছে। ফ্রেন্ডস দেখো, ওয়াও এটা হচ্ছে একটা ট্রেন কার। তো এটাকে এখান থেকে আমি ছেড়ে দিচ্ছি। ও নো, দেখো এটা উপর হয়ে পড়ে গেছে।
ওয়াও ফ্রেন্ডস, এই দেখো আরো একটি ড্রাম ট্রাক, অরেঞ্জ কালারের ড্রাম ট্রাক। বুম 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 বুম। ও দেখো এটা এখানে পড়ে গেছে।